আপনার এখানে তো মানে যেহেতু আপনার প্রজেক্টটাকে বড় করছেন, একটা সময় প্রচুর পরিমাণে ছাগল হয়ে যাবে। তো আপনার এখান থেকে ছাগল কিনে যদি কেউ ছাগলের খামার করতে চায়, মানে তাদের জন্য আপনার কি পরামর্শ আছে বা কিভাবে তাদের কাছে বিক্রিটা করবে? আমার এখানে ছাগলের প্রচুর অর্ডার থাকে। আমাকে এই যে বলা থাকে যে আমাকে 10টা দেন, আমাকে 20টা দেন, কেউ 50টা দেন। আমার নিজে থেকে যে কষ্টটা আমি পেয়েছি বা কী সাপোর্ট পেলে আমি ভালো করতে পারতাম, যখন এই জিনিসগুলো আমি খুঁজে বের করেছি। অনেকেই আছে যে বিদেশ থেকে এসে বিশেষ করে খামার করতে চায়। আমি তো অনেক ফোন পাই, হয়তো যারা বাইরে থাকে তারাই বলে যে আমরা কিছু ছাগল কিনে চলতে চাই বা করতে চাই। তো তাদের জন্য আমি একটা এবং 2-3টা প্রতিষ্ঠান আমি করেও দিয়েছি ছাগলের ফার্ম। এই শরীয়তপুরে আমি 2টা ফার্ম তৈরি করেছি, তারপরে সিলেটে দিয়েছি। সেখানে আমার সিস্টেমটা হলো এরকম যে আমি একটা প্যাকেজ করেছি। হ্যাঁ, প্যাকেজে আছে 40টা ছাগল, 2টা পাঠা। তো এই 40টার মধ্যে 4 কোয়ালিটির ছাগল আমি নির্ধারণ করেছি। যেমন এই যে দেখছেন না এখানে যে বড় বড় ছাগল, এই যে মা ছাগল, এরকম 10টা, আরও 10টা ছাগল হলো প্রেগনেন্সি, আর 10টা হলো আপনার 2 মাস পরে বাচ্চা কনসেপ্ট করবে, কিছু আছে 3 মাস পরে কনসেপ্ট করবে। এই কোয়ালিটির ছাগলগুলি দিয়ে আমি 40টা ছাগল সেট আপ দিয়েছি। আর দুই ধরনের জাতের ছাগল হবে, একটা হলো আপনার ব্ল্যাক বেঙ্গল, যমুনা। আমি হরিয়ানা বা তোতাপুরীর মধ্যে যেতে চাই না, কাউকে অ্যাডভাইসও করি না। এটা বেসিক্যালি আমি চয়েস করি না, কারণ আমার দেখেন যে আজকে স্বপ্নতে মাংসর চাহিদা হয়ে গেছে। এখন আমি যদি ব্ল্যাক বেঙ্গল না থাকতো, যমুনা না থাকতো, আমি এইগুলি পেতাম। তো এই কারণে যে প্রোডাক্টটার চাহিদা বেশি, আমি মনে করবো যে খামারিরা যেন সেই কাজটাই করেন, তা আমাদের দেশি ছাগলটার জন্য তা করেন। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো ওই 40টা ছাগলের মধ্যে 4 কোয়ালিটির ছাগল দিয়ে দিলে তো মোটামুটি আশা করা যায় যে ওই খামারি আগামী 6 মাসের মধ্যে তো সে কনফার্মলি 20টা ছাগলের বাচ্চা পাবে। আর আল্লাহ বাঁচাইলে বাকিগুলোও কনসেপ্ট করে দেবে। রিপ্রোডাকশন তার ওখানে 1.5 বছরের মধ্যে রিপ্রোডাকশন হয়ে যাবে। তার মানে হচ্ছে খামার গড়ে তোলার সাথে সাথেই যেন একটা হতাশা যেন কাজ করে, তার কিছু রিটার্ন আসুক। এক খামারিতে দেখতে চায় যে আমি একটা পরিশ্রম করছি, আমার এখানে বাচ্চা হচ্ছে, তার ইন্টারেস্টটা বাড়বে। তো সেক্ষেত্রে আমার ডাক্তার দিয়ে আমি নিজে গিয়ে সাপোর্ট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি এবং ভবিষ্যতেও দিব যারা প্রকৃতভাবে কাজ করতে চায়। তো অনেকেই বলে যে আমাকে 2টা বাচ্চা দেন, আমি না স্ট্রেটলি বলি যে না, 2টা বাচ্চা দিয়ে উনি আসলে করবে না, ওই 2টা বাচ্চা আমার কাছে থাক। কেউ যদি অ্যাকুরেট কাজ করতে চায় দেন, আমি তার জন্য ছাগল আমি ছেড়ে দিব। কিন্তু ছাগল ওই যে একটা বাচ্চা দেন, অনেকে সেদিন বলছে যে আপনি এটা কুরিয়ারে পাঠান। তাই বললাম যে ব্যবসা তো করতেই পারবেন না, কুরিয়ারে ছাগল পাঠান। যদি কোনো খামারি শুধুমাত্র ছাগলের খামার করতে চায়, কোন জাতের ছাগল দিয়ে সে হচ্ছে খামারটা শুরু করবে বা তাদের জন্য আপনার কি পরামর্শ আছে? ছাগলের আসলে অনেকগুলো জাত আছে সারা বিশ্বে, যেমন ব্ল্যাক বেঙ্গল গোট, তুতাবড়ি, সিরোহি, যমুনাপাড়ি। আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে সবথেকে বেশি যেটা আমরা আশা করছি বা যেটা আমরা ডেভেলপ করার চেষ্টা করছি, সেটা আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল গোট। ব্ল্যাক বেঙ্গল গোটের সুবিধা হলো এটা আমাদের দেশি ছাগল, এটার মাংস অত্যন্ত ফ্লেশি এবং সুস্বাদু, পুষ্টিকর, ডেলিশিয়াস। এইটা আমাদের দেশে আবহাওয়ার সাথে অ্যাডজাস্টেড। তাছাড়া সারা বিশ্বে ব্ল্যাক বেঙ্গল ছাগল অত্যন্ত সমাদৃত। এই কারণে আমরা ব্ল্যাক বেঙ্গলের গোট এই জাতীয় ছাগল পালনের জন্য আমরা তাদেরকে উৎসাহিত করছি। পরামর্শটা কি আছে আপনার ছাগল দিয়ে যারা খামার করতে চায় তাদের জন্য? ছাগল পালনের জন্য আমাদের ছোটোখাটো 2-3টা পরামর্শ যেটা আমরা খামারিদেরকে দিয়ে থাকি, যেটা করলে খামারির উপকৃত হবে। তার মধ্যে প্রথম যে বিষয়টা সেটা হলো যে ছাগল পালনের জন্য মাচা পদ্ধতি ব্যবহার করতে হবে। কারণ ছাগলের ঠান্ডা লাগে বেশি, ফ্লোরে যদি ছাগল পালে সেখান থেকে অসুখ বিসুখ হয়। আর ছাগলের যে পেশাব, এটা সবথেকে টক্সিক, এবং মাচা পালন পদ্ধতি ছাগল পাললে আপনার পেশাবটা নিচে চলে যায়, এই টক্সিন থেকে ছাগল রক্ষা পায়। এটা একটা বিষয়। আর ছাগলের প্রধান যে একটা রোগ আছে সেটা হচ্ছে পিপিআর। এই রোগটা আক্রান্ত হলে ছাগল সাধারণত মারা যায়, খামারিরা ক্ষতিগ্রস্ত হয় এই একটা কারণে। এবং আমরা খামারিদেরকে এই পিপিআর রোগের টিকা দিয়ে থাকি। পিপিআর রোগের টিকা বছরে একবার দিতে হয়। এই রোগের টিকা যদি দেওয়া হয়, আর ছাগল যদি শুকনো জায়গায় রাখা হয়, আমরা বলে থাকি যে সকালে শিশির ভেজা শুকায় যাওয়ার পরে বা বৃষ্টির পানি শুকায় যাওয়ার পরে শুকনো হারবে মাঠে ছাড়বে, আবার শিশির ভেজার আগেই বা বৃষ্টি হওয়ার আগেই ছাগল ঘরে চলে আসবে। যদি এই স্বেচ্ছেতে নোংরা পরিবেশ থেকে রক্ষা করা যায় আর যদি সুষম খাদ্য দেওয়া হয়,
তাহলে আমি আশা করি যে ছাগল পালন করে লাভবান হওয়া সম্ভব। ধন্যবাদ আপনাকে। আপনাদেরকে ধন্যবাদ। আপনি যে চমৎকার একটা পরিকল্পনা নিয়ে ধীরে ধীরে আপনি এগিয়ে যাচ্ছেন এবং স্বপ্ন দেখছেন যে এগ্রো ফার্মটাকে আরো অনেক বড় করার জন্য, আপনার সেই স্বপ্নটা সফল হোক। জি, আপনাকে আরো বেশি অনুপ্রাণিত করতে RTV এবং প্রবিটা ফিডের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি সম্মাননা ক্রেস্ট। জি, ধন্যবাদ RTVকে, ধন্যবাদ জানাই আমি আরও কৃষি ও কৃষ্টি অনুষ্ঠানকে, সাথে প্রবিটা ফিডকেও।